সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আজ 7ই অক্টোবর 2020, সন্ধান টিভির আজকের পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের সন্ধান টিভি অবস্থান করছে রাত্রি ডেইরি ফার্মে। আর এই রাত্রি ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হারোপাড়া। তো এর আগেও রাত্রি ডেইরি ফার্মের বেশ কিছু পর্ব আপনাদের দেখিয়েছি। এই রাত্রি ডেইরি ফার্ম থেকে মূলত গাভী গরু বিক্রি করা হয়। তো পূর্বের ন্যায় আবারও বেশ কিছু গাভী গরু ওনারা নতুন সংগ্রহ করছে। আর আমাদের আজকের পর্বে সেই গাভীগুলোই আপনাদের দেখাবো। তো দেখাবো ওনারা কী কী জাতের গাভীগুলো সংগ্রহ করছে, সেগুলো কেমন বয়সের বা কেমন দাম হলে বিক্রি করবে, সেই সব বিষয়ে আপনাদের জানাবো। আর আপনারা যারা গাভী গরু সংগ্রহ করতে চান, অবশ্যই সরজমিনে এসে দেখে যাচাই বাছাই করে গাভীগুলো সংগ্রহ করবেন। তো চলুন এই ফার্মে যে গাভীগুলো আছে সেগুলো দেখাই আর এইগুলো সম্পর্কে বিস্তারিত জানাই। তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আঙ্কেল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো রাত্রি ডেইরি ফার্মের মালিক। জি। তো আপনার খামারটা মূলত কোন জায়গা? পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হারোপাড়া গ্রাম। দীর্ঘদিনের একজন ব্যবসায়ী আপনারা। জি। তো বর্তমানে আপনার কাছে কতগুলো বিক্রয়যোগ্য গরু আছে? এই সপ্তাহে 10টা আছে এখন বর্তমানে। আর কালেকশনটা হয়েছিল কিবারে? কালেকশন এখন পরায় দিনই দেখা যায় যে আসে। কম বেশি দু একটা আসতেছে, বের হয়ে যাচ্ছে। হ্যাঁ। তো এখন বর্তমানে 10টা বিক্রয়যোগ্য গরু আছে। 10টা। এর মধ্যে দুধের কয়টা আছে? দুধের 4টা। 4টা। তো একদম শুরুতে একটু বলেন তো, ক্রেতারা কি কি সুযোগ সুবিধা পাবে আপনার থেকে গরু সংগ্রহ করতে আসলে? আমি সবসময়ের জন্যই বলি যারা গরু ক্রয় করবে, দুধের গরুগুলো সরাসরি খামারে এসে দোয়ান করে নেওয়াটাই বেটার। আর গাভিনগুলো সরাসরি যে গরুই হোক না কেন সরাসরি খামারে এসে দেখে নেওয়াই বেটার। আসলে সরাসরি না আসলে গরুটা কেমন এটা বোঝা যায় না। হ্যাঁ হ্যাঁ। আর সরাসরি আসে যদি গরুটা চোখ দিয়ে ভালো করে দেখা যায়, তাও মনের মধ্যে থেকে একটা ভালো লাগা কাজ করে যে এই গরুটা এমন হতে পারে। হ্যাঁ। আর ভিডিও দেখলে তো আসলে গরুটার হাইটই বা কতটুকু লম্বাই কতটুকু আছে বা কেমন, এগুলো তো কিছুই বোঝা যায় না। আমি তো সময় সময় ভাবি যে আমরাই এখন পর্যন্ত ভিডিওতে গরু দেখে ফুল বুঝতে পারি না যে গরুটা ছোট না বড়, তাহলে ক্রেতারা কিভাবে একদম যারা নতুন গরু বাছুর সম্পর্কে অভিজ্ঞতা নেই তারা কিভাবে কিনবে? হ্যাঁ আসলে ক্ষতির মূল কারণগুলোই এইটা হয়। এটা হয়। তো সবাই যদি আসলে সরজমিনে দেখে যাচাই বাছাই করে গরুগুলো সংগ্রহ করতো, তাহলে মনে হয় কেউ ক্ষতিগ্রস্ত হতো না। অবশ্যই। তো চলেন আপনার কাছে যে 10টা গরু আছে সেই গরুগুলো আমরা দেখি আর এক এক করে এই গরুগুলো সম্পর্কে জানি। একদম শুরুতেই একটা গরু আছে, এই গরুটা মূলত কোন জাতের? এটা অবশ্য জার্সি জাতের। জার্সি জাতের একটা গরু। হ্যাঁ। এই যে একটু সাদা সাদা যে আছে, ওই জার্সির সাথে অন্য যে কোনো জাতের একটু ক্রস আছে। ক্রস করছে। হ্যাঁ। তো এই গরুটার বয়স কেমন, দাঁত কয়টা? এটা 6 দাঁত বয়স, সেকেন্ড বাচ্চা দিছে, গতকাল বাচ্চা দিছে। এই যে এই পাশে যে বাচ্চাটা, এটা একদম কাঁচা নাভি, ওই যে দেখাই যাচ্ছে বকনা বাচ্চা হয়েছে। বাচ্চাও কি জার্সি জাতের? বাচ্চা মায়ের জাতেরই আর কি। মায়ের জাতেরই হয়েছে। তো একদিনের বাচ্চা যেহেতু, তাহলে তো শুধু গেজা দুধ পাচ্ছেন। কেজা দুধ এটা। পরিপূর্ণ দুধ আসতে কতদিন সময় লাগবে? 15 থেকে 20 দিন। 15 থেকে 20 দিন। তার মানে আজকে 7 তারিখ, 20 তারিখ পর আসলে কেউ এই গরুটার পরিপূর্ণ দুধ পাবে। আর অতদিন থাকবেও না। আর এই গরুটা নিলে এখন গাবের মতো হিসেব করি, এখন শুধু দারবার দেখে নিতে পারবে, দুধের গ্যারান্টি যেহেতু আমি দিতে পারবো না। 2-3 দিন পর আসলে একটা দুধের পরিমাপ করে আইডিয়া করে নেওয়া যেতে পারে। হ্যাঁ। তো এই গরুটা কেমন দাম চাইছেন আপনি? এই গরুটা 1,80,000 টাকা হলে সেল করা যাবে। 1,80,000 টাকা। দুধের কথা তো বলতে পারবেন না। দুধের কথা আনুমানিক আইডিয়া করে যে কিনবে তার নিতে হবে। আচ্ছা, যে কিনবে তাকে করে নিতে হবে, আপনি আপনার আইডিয়া বলবেন না? না। তো দাম চাইছেন 1,80,000 টাকা। কোনো ক্রেতা নিতে চাইলে সরজমিনে এসে দেখে গুণগত মানে পছন্দ হলে তার আইডিয়ায় যদি খাটে দরদাম করে নিতে পারবে। দরদাম করে নিতে পারবে। পাশে আরেকটা গাভী আছে কালো, এই গাভীটা কোন জাতের? এই গাভিটা অবশ্য ফিজিয়ান জাতের। ফিজিয়ান জাতের একটা গাভী। এই গাভীটার বয়স? এই গাভিটার 4 দাঁত বয়স, প্রথম বাচ্চা দিছে। 4 দাঁতে প্রথম বাচ্চা দিছে। এই যে মুখ সাদা বাচ্চাটা, এই বাচ্চাটা বকনা বাচ্চা। আজকে 2 দিন হচ্ছে বাচ্চার বয়স। 2 দিন বাচ্চার বয়স। 2 দিন বাচ্চার বয়স। তো এটা তো তাহলে দুধ পাচ্ছেন না। এগুলা আইডিয়া করে নিতে হবে। আচ্ছা, তো এইটা কেমন দাম চাইছেন? এটা অবশ্য 2,35,000 হলে সেল করা যাবে। 2,35,000। আর ওই যে গাভী এবং বাচ্চা সম্পূর্ণ সুস্থ সবল একদম আছে? সুস্থ। আর গাভী বাচ্চা প্রসব করার পরে যে জন্ম ফুল প্লাস আরো কি কি আছে সেগুলো সব ক্লিয়ার হয়েছে? ওগুলো ক্লিয়ার ভাবে পড়ে গেছে। আচ্ছা,
আর এর বাচ্চাটাও ঠিক আছে? একদম আমি তো একটা কথাই বলছি যে আইসে দুধ দোয়া দেখে নিবে, কম বেশি সেটা হলো এখানে একটা প্রচার করা হচ্ছে, এখানে এতগুলো গরু আছে, আপনারা আসে পারলে দেখে যাচাই বাছাই করে নিতে পারলে পারবেন। দেখে যাচাই বাছাই করে নিবে। আচ্ছা, আর দাম চাওয়া হচ্ছে 2,35,000। 2,35,000 তারা আসে দেখে দরদাম করে নিতে পারবে। দরদাম করে নিতে পারবে। এই যে এই পাশে একটা বড় সড়ো গরু আছে, এই গরুটা সম্পর্কে আমাদের একটু জানান। এটা দ্বিতীয় বাচ্চা দিছে, বকনা বাচ্চা, 12-13 দিন হয়েছে বাচ্চার বয়স। বাচ্চার বয়স 12-13 দিন, দ্বিতীয় বাচ্চা দিছে। কি বাচ্চার সঙ্গে? বকনা বাচ্চা, বকনা বাচ্চা। আর গাভীটার বয়স? দ্বিতীয় বাচ্চা। দাঁত কয়টা? 6টা। 6টা দাঁত। গাভীটা তো বেশ বড় সড়ই মনে হচ্ছে, একটু পাশে গিয়ে দাঁড়ান তো আমরা হাইটটা বুঝি। অনেক বড় গরু। হ্যাঁ, তো 12-13 দিন যেহেতু হয়ে গেছে, দুধ কতটুকু পাচ্ছেন? দুধ অলরেডি সকালবেলা 15 কেজি একবারে আসছে। সকালবেলা একটা নেই 15 কেজি? হ্যাঁ, তারপর এখন বর্ষার দিন খড় খাচ্ছে শুধু, আর বর্ষার সিজনে তো গরুর দুধ এমনি কম হয়। সব গরুগুলো কাছাকাছি সিজনে হলে 25 থেকে 30 লিটার দুধ পাওয়া যায়। আরো বৃদ্ধি পাইতো। হ্যাঁ, এখন কোন ক্রেতা যদি দহন করতে আসে, কতটুকু দহন করে বুঝে পাবে? সকালবেলা একবারে 15 কেজি দোহান করে নিতে পারবে, আর বিকেলবেলা বাচ্চা খাওয়ানোর পরে তাও 7-8 কেজি একবারে হয়। তার মানে 20-22 কেজি এখনই দহন করে নিতে হ্যাঁ, পারবে। এখনই দোহান করে নিতে পারবে। আচ্ছা, তো এই গরুটা কেমন দাম পড়বে তাহলে? এটা অবশ্য এখন মোবাইলে দাম মিটার বলা যাবে না। এই গরুটা যদি কোনো ক্রেতা নিতে চায় তাহলে মোবাইলে যোগাযোগ করে নিতে পারবে। আইসে দুধটা দেখে দহন করে গরুটা যাচাই বাছাই করে তারপরে দরদাম করে নিতে পারবে, মানে এটার দাম বলতে চাচ্ছেন না? হ্যাঁ, হ্যাঁ। আপনার এই যে এই পাশে আর একটা গরু আছে, এই গরুটা সম্পর্কে একটু জানান। এটা ফিজিয়ানের মুন্ডি জাত, বাচ্চা দিছে। ফিজিয়ান জাত কিন্তু শিং নাই। হ্যাঁ, আচ্ছা, বাচ্চা দিছে? বাচ্চা দিছে। আর সঙ্গে কি বাচ্চা আছে? বাচ্চা ষাঁড় বাচ্চা আছে, ওই পাশে আছে। ষাঁড় বাচ্চা ওই পাশে রাখছেন। হ্যাঁ। বাচ্চার বয়স কয়দিন? বাচ্চা 3 দিনকার বাচ্চা। 3 দিনের বাচ্চা। তাহলে তো গেজার দুধটা এখনো ক্লিয়ার হয়নি। হ্যাঁ, ক্লিয়ার হয় না। লাল দুধই হয়। লাল দুধ। আচ্ছা, তো এই গরুটা যদি পরিপূর্ণ দুধ আসে, কেমন দুধের গরু হবে? এটা অবশ্য 20 প্লাস থাকবে। 20 প্লাস দুধ থাকবে। কোনো ক্রেতা চাইলে সরজমিনে আসে গরুটা যাচাই বাছাই করে দহন করে দেখে নিতে হ্যাঁ, পারবে। দহন করে নিতে যেহেতু দুধের গাভী, দুধ দহন করে নেওয়াই উচিত। হ্যাঁ। তো এই গরুটা যদি যেরকম দুধের কথা বললেন, এরকম দুধ যদি সে বুঝে পায়, তারপর কেমন দাম পড়বে? এটা 2,65,000 দাম চাচ্ছে। 2,65,000। আর যেহেতু পরিপূর্ণ দুধ আসে নাই, যদি সেক্ষেত্রে দুধটা একটু কম বেশি হয়, সেক্ষেত্রে আইসে দুধ দোয়া দেখে দাম করে নিতে সেই পারবে। দুধের উপরে দরদাম করে নিতে হ্যাঁ, পারবে। হ্যাঁ। আর দাম চাও 65, দরদামের তো সুযোগ আছে। হ্যাঁ, হ্যাঁ। এই পাশে আর একটা গরু আছে, এই গরুটা এটাও মুন্ডি জাত, ফিজিয়ানের। মূলত জাতটা ফিজিয়ান, শিং নাই। আচ্ছা, এই গরুটা সম্পর্কে আমাদের একটু জানান। এটা বর্তমানে 8.5 মাস গাব। দাঁত কয়টা? তাতে কানি বাড়াচ্ছে, অবশ্য সেকেন্ড বাচ্চা দিবে। সেকেন্ড বাচ্চা দিবে। আচ্ছা, কতদিন বাকি আছে? 15 থেকে 20 দিন। 15 থেকে 20 দিন বাকি আছে। প্রেগনেন্ট গরু, দুধের কথা বলা যাবে না। না, দুধের কথা বলা যায়। দামের কথা তো বলতে পারবেন? হ্যাঁ, দামের কথা বলা যায়। কেমন দাম পড়বে? এগুলোটা 2,50,000 টাকা লাগে। 2,50,000 দাম চাইছেন। কোনো ক্রেতার পছন্দ হলে সরজমিনে দেখে মিলায়া দরদাম করে নিতে পারবে। দাম করে নিতে পারবে। আচ্ছা, তো এরকম তো আরো অনেকগুলো গরু আছে। এই পাশে একটা আছে, এটা একটা জার্সি আছে। এটা অবশ্য এই বাচ্চা দিয়ে 3 নাম্বার বাচ্চা দিবে। এটা 3 নাম্বার বাচ্চা দিবে। দাঁত কয়টা? দাঁতে কানি বাড়াচ্ছে। কানি বের হচ্ছে, মানে 8 দাঁত হচ্ছে। 8 দাঁত হচ্ছে। এটা 3 নাম্বার বাচ্চা পড়বে, আগে 2টা বাচ্চা দিছে। 2টা বাচ্চা দিবে। প্রেগনেন্ট। কতদিন বাকি আছে? ওই 10-15 দিন এরকমই। 10-15 দিনে যে উলান পালানের ঝোল নামা শুরু করছে। আর গরুটা খুব ভালো মানের, জাতের সাথে ক্রস তো। এই গরুগুলা দুধের রেজাল্ট খুবই ভালো হয়। যারা গরু বিষয়ে অভিজ্ঞ আছে তারা দেখে বুঝতে পারবে। আর গরুর খামার করতে হলে বর্তমানে একটু অভিজ্ঞতা নিতেই হবে। হ্যাঁ, অভিজ্ঞতা ছাড়া গরুর ফার্ম করতে পারবে, কারণ অভিজ্ঞতা ছাড়া এই যাবৎকাল যারাই গরুর খামার করছে তারাই ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এই গরুটা কেমন দাম পড়বে? এই গরুটা এই অবস্থায় কেউ নিলে ফেলে 2,15,000 হইলে দেওয়া যাবে। 2,15,000 দাম চাইছেন। কোনো ক্রেতা নিতে চাইলে যাচাই বাছাই করে দরদাম করে নিতে পারবে। দরদাম করে নিতে পারবে। আচ্ছা, ওইদিকে আরেকটা লাল গাভী আছে, এই গাভীটা। একটা জার্সি আছে। পরপর বেশ কয়েকটা জার্সি আছে। এই গাভীতে 2 দাঁত বয়স, 8.5 মাস গাব। 2 দাঁত 8.5 মাস গাব। এই যে উলানের ঝুল চলে আসছে already। তার মানে কি এটা প্রথম বাচ্চা? হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে। আচ্ছা, উলানটা নামা শুরু করছে। হ্যাঁ। এখনো কতদিন বাকি আছে? 20 দিন এরকম। 20 দিনের মতো বাকি আছে। তো প্রথম বাচ্চার গরু, দুধের কথা বলা সম্ভব না। এর শারীরিক গঠন প্রণালী দেখে একটা আইডিয়া করে ক্রেতার আইডিয়া ক্রেতাকে নিতে হবে। হ্যাঁ, কিতা আইডিয়া করে নিবে। গাব গরু কোনোটারই আমি দুধের কথা বলবো না, চয়েস করে সে আইডিয়া করে নিতে পারে। আপনারা যেমন গ্যারান্টি দেবো গাব গরুগুলার, সেটা হলো
বাটের গ্যারান্টিটা থাকবে, বাট কানা হইলে আমার। আচ্ছা আর যদি কত গরুর জরারু বাড়ে আসে, হ্যাঁ ওইটা থাকলে আমার। আচ্ছা, তার মানে বাটকানা আর জরায়ু বের হওয়া হলে ওই দুটা গরু ওই এই গ্যারান্টি থাকবে। এই গ্যারান্টি। আর দুধের কথা তাকে তার হিসাব করে নিতে হবে। দুধের কথা তার আইডিয়া করে নিতে হবে। আচ্ছা, তো এই গরুটার দাম কেমন? এই গরুটা 1,55,000 হলে দেওয়া যাবে। 1,55,000 হলে দেয়া যাবে। তারপরে দরদাম করার সুযোগ আছে? হালকা কিছু সুযোগ আছে। এই পাশে আরেকটা গরু আছে, এই গরুটা? এটাও 2 দাঁত বয়স, জার্সি। এটাও 2 দাঁতের একটা জার্সি। এটার উলান পালান ওইটা থেকে একটু বেশি ছাড়ছে। এটা একটু টাইম বেশি হয়ে গেছে। কতদিন বাকি আছে এটা? এটা 15 দিনের মতো টাইম আছে। 15 দিনের মতো সময় আছে এখনো। আচ্ছা, আর প্রথম বিয়ানের গাভীর তো উলান পালানের সমস্যা যেটা থাকে ওটা হয় না? না, এগুলা গরু তারপরে দেখে নিবে। তারপরে যে নিবে দেখে বুঝে নিবে। দেখে বুঝে নিবে। তো এই গরুটা কেমন দাম পড়বে? এই গরুটা দাম চাওয়া হলো 1,75,000। 1,75,000 দাম চাইছেন। কোনো ক্রেতার পছন্দ হলে দরদাম করে নিতে পারবে। এটাও 2 দাঁত বয়স। 2 দাঁতের প্রথম বাচ্চার একটা গরু। এই পাশে আরেকটা গরু আছে, এটাও জার্সি। এটাও জার্সি। এবার জার্সি কালেকশনটা বেশি। জার্সি কালেকশন একটু বেশি গরু। এই জার্সিটা সম্পর্কে আমাদের একটু জানান। এটা দ্বিতীয় বাচ্চা দিবে। দাঁত কয়টা? দাঁতে 6টা, 2 নাম্বার বাচ্চা দিবে। কতদিন বাকি আছে? সপ্তাহখানেক। এখনো 1 সপ্তাহের মতো বাকি আছে। সেকেন্ড টাইম বাচ্চা দিবে, দাঁত 6টা। দাঁতে 6টা। আচ্ছা, তো এই গরুটা কেমন দাম চাইছেন? এই গরুটা 1,65,000। 1,65,000 এই গরুটার দাম চাইছেন। কোনো ক্রেতার পছন্দ হলে সরজমিনে দেখে দরদাম করে নিতে পারবে। দরদাম করে নিবে। আচ্ছা, এই পাশে আরেকটা গরু আছে, এই গরুটা? এটা 2 নাম্বার বাচ্চা দিবে। হ্যাঁ, এর একটু টাইম আছে 20 দিনের মতো। এটা 2 নাম্বার বাচ্চা দিবে, 20 দিনের মতো সময় আছে। এটাও কালো জার্সি বলে। কালো জার্সি। আচ্ছা, এই গরুটা কেমন দাম পড়বে? এই গরুটা এই অবস্থায় কেউ নিলে 1,50,000 লাগবে। 1,50,000 টাকা। বর্তমানে আপনার কাছে যে গরুগুলো ছিল সেইগুলো আমরা দেখালাম। আসলে এই গরুগুলো তো আপনার খামারের না, সংগ্রহ করে নিয়ে আসছেন আপনি আপনার অভিজ্ঞতা কাজে লাগায়া। তো কোনো ক্রেতাকে নিতে হলে তাকে তার অভিজ্ঞতা কাজে লাগায়া গরুগুলো সংগ্রহ করে নিতে হবে। আর এই গরুগুলো তো আসলে সঠিক তথ্য আপনি নিজেও জানেন না যে কোত্থেকে কিভাবে কোত্থেকে আসলো। আপনি যেমন আপনার আইডিয়ায় চোখ দিয়ে দেখে একটা বুঝ করে নিয়েছেন, ওইটাই ক্রেতাকেও সেইভাবেই বুঝ করে নিতে হবে। সে দেখবে যে সুস্থ আছে কিনা। আর গাভী গরুর মূলত গাভীন গরুগুলো যেগুলো, এগুলোর বাটগুলো দেখতে হয় যে বাটগুলো ঠিক আছে কিনা। আর দুধের ব্যাপারটা তো গাভীন গরু যে খামারি একটু অভিজ্ঞ আছে তারা আনুমানিক আইডিয়া করতে পারে। 2-1 লিটার কম বেশি সবারই হয়, সবারই একটা আনুমানিক আছে। আর আমরাও যখন কিনি একটা আইডিয়া করেই কিনি। তারপরেও আমরা যদিও আইডিয়া থাকে যে গরুগুলো কীরকম দুধ হবে, আমরা ওইটা বলি না। আচ্ছা, কাপ গরুর ক্ষেত্রে ওই আইডিয়াটা বলি না যে কতটুকুন হবে। কেউ যদি আপনাদের আইডিয়া ক্রেতারা নিলে তাদের একটু সমস্যা হয়, কিন্তু তারপরেও যদি কেউ করে তখন আমরা বলে দিই যে এরকম আনুমানিক হতে পারে। আচ্ছা, আর যারা আসলে কিছু জানে না তাদের ক্ষেত্রে এটা হয়। আর যারা চেনে গরু, যারা পুরোনা খামারি, তারা দেখলেই বলতে পারে। তারা কখনো এসে ওই গাব গরু দুধের প্রশ্নই করে না। আচ্ছা, তারা তাদের আইডিয়া করেই নেয়। আর নতুন খামারির ক্ষেত্রে এগুলো একটু সমস্যা হয়। আর গরুর খামার, গাভীর খামার যেই করবে নতুন করে, তাকে প্রথমত অবশ্য মাঝারি গরু দিয়ে অল্প কিছু গরু কিনে একটু অভিজ্ঞ অর্জন, তারপরে খামার বড় করাটাই। আসলে প্রথম অবস্থায় এরকম যে 1 থেকে 1.5 লক্ষ টাকার গরুগুলো বেশি সংগ্রহ করতে হবে, বা তার থেকে একটু বেশি মাঝারি সাইজের যে গরুগুলা, 1,60,70,80। এখন তো মাঝারি গরুগুলার দামই 1,80,85। আসলে এই গরুর দাম এত বৃদ্ধি পাওয়ার কারণ কি? বাংলাদেশে কি গরুর অভাব? অভাব বলতে একটা বাচ্চা কিনে একটা লোক যদি 3-4টে বাচ্চা কিনে হয়তো গাভিন করে বড় করে বিক্রি করবে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাচ্চারও প্রচুর দাম, খাদ্যের দাম বেশি, একটু সেই ক্ষেত্রে ওই দাম পোষাচ্ছে না। এই কারণে গরুর দাম বেশি হচ্ছে, এই কারণে। তো যেহেতু আপনি বললেন যে আসে থেকে দেখে নিবে, তো ক্রেতারা যখন আসবে তখন তো কোনো রকম হয়রানির শিকার হবে না? আমাদের এখানে ওই দিক দিয়ে কোনো রকম থাকা খাওয়া বা টাকা পয়সা নিয়ে ঘোরা এই সমস্যা নেই আমাদের এখানে। তো লেনদেনটা কিভাবে করেন আপনারা? লেনদেন আমরা বেশিরভাগ যেসব ক্রেতারা আসে বাইরের থেকে, ব্যাংকের মাধ্যমে বেশি লেনদেন হয়। তার মানে টাকা পয়সা, নগদ টাকা পয়সা আনতে হয় না, আসে আগে গরু দেখবে, পছন্দ হলে দরদামে হলে ব্যাংকের মাধ্যমে লেনদেন করে নিয়ে যেতে পারে। হ্যাঁ, ব্যাংকের মাধ্যমে লেনদেন করে নিয়ে যেতে পারে। তো ঠিক আছে আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য, আর আপনার নতুন যে কালেকশনগুলো ছিল সেগুলো দর্শকদের সামনে তুলে ধরার জন্য। ওকে, আল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।